আজকে হবে অ্যানিমাল ফাইট দেখতে জিতে যাক শুরু হলো ভিডিও। আজকে হবে রেপটাইল ভার্সেস অ্যানিমাল। আজকে সময়টি হলো লাট, এমন তুষারপাতে অ্যান্টার্কটিকাতে এসেছি সবাই মিলে, আর এদেরকে আনতে কী যে কষ্ট হয়েছে বলার কোনো বিষয় না। আর এটা কোনো মতো রেডি করেছি। প্রথম রাউন্ড শুরু হবে। প্রথম রাউন্ডে অনেক প্রাণীরাই আছে, এদেরকে প্রথমে পাঠাচ্ছি। নতুন নতুন প্রাণীরা এসেছে, তাই আর এখানে নতুন প্রাণীরা ভর্তি হয়েছে, তাই আজকে প্রথমেই রেপটাইল ভার্সেস অ্যানিমালের চ্যানেল শেয়ার করছি। নতুন ইউনিকর্ন এসেছে। আজকে মানে এরা পারবে না, কারণ এদের সাইজ কত ছোট ছোট, আর অনেক পাতাগুলো অনেক শীত করছে। এও শেষ। জিতে গেল প্রথম রাউন্ড সাপেরা। সবাই মরছি, বাট মেমত ঠিকই আছে। মেমতের মতো যদি হতে পারতাম তাহলে আমাদের আর এখানে শীতের ঠেলায় মরতে হতো না। এখানে দেখছি সবাই আছে। কি গেলাস পর্যন্ত বাঁচতে পারে। ফাইট হয়ে ভাই কেউ লাস্ট পর্যন্ত বাচ্চা, এই কথা শুধুই বলছি। সিংহ তো শুধু ঝাঁপিয়ে পড়ছে, আর কিন্তু অনেক আছে পাটটা আমার মনে। আর ফাইট রিয়াল অ্যানিমাল দূরের টিভি, এর আসল কিন্তু অ্যানিমাল দূরের টিভি আমি শুধু বাংলা করে দিই। আরে আমার এখান থেকে আর এবারে এরা দুজন, এটা তো একটা গেম এসেছিল ভাই, আমার যদি গেম চ্যানেল তাহলে তোমরা দেখতে পারবে, বাট এই গেম থেকে এখানে বাড়ি আসে। যাও কে রাম আসতে আসে লিখে লাস পর্যন্ত জিতে। শালা তুই স্ক্যাম মেমো তোর মতো পছন্দ গিলে আমার দিয়ালে আমার অনেক সেভ করতেছে চাপা। এই শালা এই কে কই ফাল দেশ এলো লেঙ্গুরে বাড়ি। হ্যাঁ তা ধীরে মিলে আমার মাত্রা সাথ আম নাম নাম। আরে উল্টাই দিল রে। এ বাক আম নাম নাম। এ বাক হ্যাঁ মানুষ তুই মেরাম রে কেমন লাগে। হ্যাঁ তোর পয়না মার গেছে। আরে না এটা দুষ্টে মেরে উঠতে বসে মারামারি না। হাইতে হাইতে আমি এবার ডম। হ্যাঁ আমার লাগে পারবে ভাই একে। ও জানি এর নাম হলো তো চাইনাতে দূরে এ দেখ এবার কাছে চাই নিচেছি। হ্যাঁ হ্যাঁ দেখিস তোর আমার কায়ের দামে তা খায় না। ও দেখি তোর মাড়ের ভিতরে ঢুকে মা এদি এত্তানি বড়। ও মাই কই যায় মেরে দিলে রে ওই খুঁজাস। ও আমার সিনাস আমি কেডা। এবার আমরা দুজন আমার দুজনের সাথে পারবে তোরা। এলাই একটা উড়াই দে। আর এই কিন্তু আমাদের অনেক ওল্ড, আর এ কিন্তু হাইড্রাকে উড়িয়ে মেরে এভাবে পিটিয়েছিল
But এরা কিন্তু নতুন, কিন্তু এর বাবা কিছুই জানে না। এই ফাইটটা কিন্তু ডাইনোসর আর গরিলা আর ড্রাগনের মধ্যে না, এটা হলো ওল্ড ভার্সেস নিউ। দেখছো ভাই কত বাবার করে মেরে দিল ওইকে। আমাদের সব থেকে খতরনাক ব্রাচিওসরাস, এই নাম ওটার নাম ছিল আর্জেন্টিনাসরাস। রেখে সিংলা ছাগল ড্রাগন আর্জেন্টিনাসরাসকে মারতে পারবে, দেখা থাক। যাই হোক, এখন ফাইট হচ্ছে, যেটাই দেখতে পাচ্ছ। কে জিততে পারবে? এই শেষ অর্ধেক, আবার উঠতে গেল, আরেকটা পাড়া দিল। বাঁচতে পারবে না ভাই, আমাদের তো আর জিজ্ঞেস সরাস আছে, সবার প্রথম মারা গেল ভাই। আজকে তো রেপ্টাইল অনেক খতরনাক।